আপনার বাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকলে এই পদ্ধতি অবলম্বন করে আপনি লঙ্কার চাষ, বেগুনের চাষ, বিভিন্ন রকম ফুলের চাষ সমস্ত কিছু আপনি করতে পারেন এবং অনায়াসে পরিচর্যার মাধ্যমে এখান থেকে আপনি ভালো রকমের একটা ফল আপনি পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন দারুণ দারুণ ভিডিও পেতে।